হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো গাইস, আমার সামনে দেখতে পাচ্ছেন দুটো অ্যামেজিং ডিআইওয়াই রোবট কিট, যেগুলো আমাদের পাঠিয়েছে উইটব্লক্স। আর উইটব্লক্স কিন্তু ইন্ডিয়ার নাম্বার 1 ডিআইওয়াই রোবট কিট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুটো অ্যামেজিং ডিআইওয়াই রোবট কিট রয়েছে। তো একটা হলো ওয়াইফাই ভেরিয়েন্ট আর একটা হলো এআই ভেরিয়েন্ট। আর এই এক একটা রোবট কিটের সাহায্যে কিন্তু আমরা রোবট তো বানাতে পারবোই, তাছাড়াও প্রায় আলাদা আলাদা প্রায় 101 প্রকারের প্রজেক্ট আমরা এই এক একটা কিটের সাহায্যে বানাতে পারবো। তো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র এই ওয়াইফাই ভেরিয়েন্টটাকেই আনবক্সিং করবো, আর এর ভিতর থেকে কয়েকটা প্রজেক্ট আপনাদের বানিয়ে দেখাবো, কারণ 101টা প্রজেক্ট বানিয়ে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে এআই ভেরিয়েন্ট, এটা কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের দেখাবো, কারণ একটা ভিডিওতে এই দুটো প্রজেক্ট দেখালে সত্যি ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো আজকে শুধুমাত্র এই ওয়াইফাই ভেরিয়েন্টটাই আপনাদের আনবক্সিং করে দেখাবো, রিভিউ করবো, আর এটার দাম, এটা কোথা থেকে কিনতে পারবেন, সব ডিটেলসে আপনাদের বলবো। তো আজকে ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ মজাদার হতে যাচ্ছে। তো ভিডিওটা পুরো দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, চলুন আর বেশি কথা সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের এই প্রিয় চ্যানেল এক্সপেরিমেন্টালে। আমার নাম রাজদীপ। আজকে ওটা শুরু করা যাক। সো গাইজ, এই যে আমাদের উইটব্লক্সের তরফ থেকে আসা রোবোটিক কিটটা, এই রোবোটিক কিটটার সাহায্যে কিন্তু আমরা 100রও বেশি ডিআইওয়াই প্রজেক্ট বানাতে পারবো। আর এই পাশে যদি দেখেন, সমস্ত ফিচার্সগুলো আমাদের দেওয়া আছে। আর এই পাশে এজ দেওয়া আছে 8 বছর বা 8 বছরের বড় বাচ্চা খুব সহজে কিন্তু এই ডিআইওয়াই কিটটা দিয়ে খেলতে পারবে, আর নিজের যে ক্রিয়েটিভিটি লেভেলটা সেটাও কিন্তু অনেকটাই বাড়াতে পারবে। আর যদি এখানে দেখেন, বড় করে ওয়াইফাই এডিশন দেওয়া আছে, আর এখানে লেখা আছে ইন্ডিয়াস নাম্বার 1 রোবোটিক্স কিট। সত্যি কথা বলতে, আপনাদের যদি রোবোটিক্স সম্বন্ধে একটু ইন্টারেস্ট থাকে, অবশ্যই আপনারা এই কিটটা কিনতে পারেন, কারণ এই কিটটার সাহায্যে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন রোবোটিক্স সম্বন্ধে, আর অনেক কিছু জানতেও পারবেন। আর যদি আমি এই বক্সটার বিল্ড কোয়ালিটির কথা বলি, সত্যি বলছি, মনে হচ্ছে আমি একটা আস্ত ইট ধরে রয়েছি, এতটাই সুন্দর এই বক্সের বিল্ড কোয়ালিটি। আর এটা দিয়ে যদি কারো মাথায় মারি, অবশ্যই সে মনে হয় আর এই দুনিয়ায় থাকবে না গাইস, এতটাই ভারী এই বক্সটা। তো চলুন আর বেশি কথা বলবো না, এখন আমরা এটাকে আনবক্সিং করবো আর দেখবো এর ভিতরে আমরা কি কি বক্স কন্টেন্ট পাচ্ছি। সো গাইস, বক্স ওপেন করার সাথে সাথে আমার চোখে যেটা পড়ছে সেটা পড়ছে একটা ওয়ারেন্টি কার্ড। দেখতে পাচ্ছেন 1 বছরের একটা ওয়ারেন্টি কার্ড আমরা এখানে পেয়ে যাচ্ছি, আর পাচ্ছি এরকম দুটো ইনস্ট্রাকশন ম্যানুয়াল। তো এই ম্যানুয়ালের ভিতরে কিন্তু খুব সুন্দর করে আমাদের সমস্ত প্রজেক্টের যে ইনস্ট্রাকশন সেগুলো দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ডায়াগ্রাম দিয়ে আমাদের বোঝানো রয়েছে, খুব সিম্পলভাবে আমাদের বোঝানো রয়েছে। আপনারা কিন্তু একবার দেখলে এগুলো বুঝতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কত রকম প্রজেক্ট আপনাদের এই ইনস্ট্রাকশন ম্যানুয়ালের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি। আর এখানে আরেকটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল রয়েছে, যার ভিতরে আমাদের যে এই ওয়াইফাই চিপ আছে, এইটার সাহায্যে যে সমস্ত প্রজেক্ট বানাতে হবে সেগুলোর যে গাইড, সেগুলো আমাদের এর ভিতরে করা আছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি আপনারা ইনস্ট্রাকশন ম্যানুয়ালের উপরে দুটো বারকোড দেখেন, তাহলে এই পাশে যে বারকোডটা আছে সেটাকে স্ক্যান করলে আপনারা হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে এই উইটব্লক্সের, সেটাই কিন্তু আপনারা জয়েন হতে পারবেন। আর এই পাশের যে বারকোডটা আছে, এটাকে স্ক্যান করলে আপনারা যে উইটব্লক্সের যে অ্যাপ আছে সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। আমি বলবো যে উইটব্লক্সের এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নিন, কারণ পরবর্তীতে এই অ্যাপটা খুবই প্রয়োজন হবে আপনাদের এই কিটটা অ্যাসেম্বল করার সময়। তো কি কি প্রয়োজনে আপনার পড়বে এই অ্যাপটা, সেটা আপনাদের একটু পরে আমি বলে দিচ্ছি গাইজ। আর যদি দেখি গাইজ, আমরা এরকম কিছু কাট আউট পেয়ে যাচ্ছি, মানে কিছু প্রজেক্ট আমরা পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন 1টা 2টো 3টে প্রজেক্ট আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো প্রথম যে প্রজেক্টটা আছে সেটা হলো একটা রোবট কারের প্রজেক্ট, আর দ্বিতীয় যে প্রজেক্টটা আছে সেটা পাচ্ছি আমরা স্মার্ট স্টাডি ল্যাম্পের, আর তৃতীয় যেটা পাচ্ছি সেটা হলো একটা ওয়াইফাই উইথ মোবাইলের একটা প্রজেক্ট। তো এই যে গাড়িটা আছে, এটা কিন্তু আমাদের ফোন দিয়ে আমরা কন্ট্রোল করতে পারবো, সেটা কিন্তু একটু পরে আপনাদের অ্যাসেম্বল করে আমি দেখাবো। তো এর জন্য কিন্তু আমাদের যে এই কিটটা আছে, এটাকে ওয়াইফাই ভেরিয়েন্ট বলা আছে, কারণ এই প্রজেক্টটা আমরা এই কিটটার সাহায্যে বানাতে পারবো। তো এটাকে আপাতত আমরা সাইডে রাখছি গাইস। তো এবার আসা যাক আমাদের মেন বক্স কন্টেন্ট। তো বক্সের ভিতরে আমরা কি কি পাচ্ছি এবার আমরা দেখে নেব। তো প্রথমে যেটা পাচ্ছি সেটা পাচ্ছি একটা রিওয়ার্ড বুকলেট। তো এই বুকলেটের ভিতরে কিন্তু অনেক ধরনের রিওয়ার্ডস রয়েছে, যেগুলো আপনারা ক্লেম করতে পারেন। আর ক্লেম করলে আপনারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে ক্লেম করতে পারেন। আর যে সমস্ত রিওয়ার্ডসগুলো আপনারা পাবেন, সেটার সাহায্যে কিন্তু আপনারা কয়েন আর্ন করতে পারেন, যেগুলোর সাহায্যে আপনারা উইটব্লক্সের যে অফিসিয়াল অ্যাপ আছে তার ভিতরে কয়েন দিয়ে আপনারা পরবর্তীতে এরকম প্রজেক্ট আরও কিন্তু কিনতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু আমার বেশ ইউনিক লেগেছে গাইজ। আর আমরা এখানে পাচ্ছি এরকম একটা স্পেশাল গিফট ফর ইউ, এখানে লেখা আছে। তো এটা দেখবো আমরা এর ভিতরে কি পাচ্ছি গাইজ। তো গাইজ, এর ভিতরে আমরা পাচ্ছি এরকম একটা ডিসি মোটর, আর এরকম দুটো ফ্যান, আর কিছু কেবলস পাচ্ছি। তো এটা আমরা আপাতত সাইডে রেখে দেবো। এর ভিতরে অনেক কিছু পাচ্ছি, দেখতে পাচ্ছেন এর ভিতরে ছোট ছোট অনেক পিসিবি রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কোয়ালিটির পিসিবি কিন্তু এগুলো। আর প্রত্যেকটা পিসিবির উপরে কিন্তু লেখা আছে কোন পিসিবি কোন কাজে লাগছে। দেখতে পাচ্ছেন এটা আশা করি আমাদের ল্যাম্পে কাজে লাগবে, এটা ডার্ক মডিউল, তারপরে এটা ইনভার্টার, তারপরে এইটার উপরে লেখা আছে ল্যাম্প,
এটার উপরে আছে বাজার। তো অনেক কিছু আমরা এর ভিতরে পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আরও অনেক ধরনের পিসিবি আমরা এর ভিতরে পেয়ে যাচ্ছি। আর প্রত্যেকটার উপরে কিন্তু লেখা আছে এইটা কোন কাজে আমাদের ইউজ হবে পরবর্তীতে। দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার সোর্সের জন্য আমরা এই পিসিবিটা পেয়ে যাচ্ছি। আর এখানে পাচ্ছি আমরা একটা সার্ভো মোটর, তার সাথে আরেকটা এর ভিতরে পিসিবি আমরা পেয়ে যাচ্ছি। আর এর ভিতরে যে পিসিবির কোয়ালিটিগুলো সত্যি গাইজ একদম টপ নচ বলতে পারেন, একদম অসাধারণ। আর এখানে যদি দেখি আমরা এখানে দুটো এরকম গিয়ার মোটর পেয়ে যাচ্ছি। আর এইখানে পাচ্ছি আমাদের মেন জিনিসটা, যেটা হলো আমাদের ওয়াইফাই মডিউল, যার জন্য আমাদের এই কিটটার নাম ওয়াইফাই এডিশন। তো দেখতে পাচ্ছেন এটাও আমরা পেয়ে যাচ্ছি এখানে। আর এই পাশটা যদি দেখি তাহলে এখানে পাচ্ছি আমরা এরকম একটা ডবল টেপ, এরকম একটা 9 ভোল্টের ব্যাটারি, একটা উইটব্লক্সের তরফ থেকে একটা এরকম ব্যাচ, এরকম কিছু হুইলস আর কিছু নাটস অ্যান্ড বোল্টস, আর এরকম একটা হুইল যেটা আশা করি আমাদের যে রোবট কার আছে তার সামনে লাগবে। দেখলেন কত কিছু আমরা এর ভিতরে পেয়েছি। তো সব কিছুর সাহায্যে কিন্তু আমরা এক একটা প্রজেক্ট বানাতে পারবো। তো প্রথমে আমরা যে প্রজেক্টটা বানাবো সেটা ভাবছি আমরা বানাবো একটা রোবট কার বা একটা রেসিং কার আপনাদের প্রথমে বানিয়ে দেখাবো, তারপরে বানিয়ে দেখাবো একটা স্টাডি ল্যাম্প, আর লাস্টে আপনাদের বানিয়ে দেখাবো এই ওয়াইফাই উইট মোবাইলটা। তো একদমই স্কিপ করবেন না, আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিন, কারণ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেখে তো আপনারা এই সমস্ত প্রজেক্ট বানাতে পারবেন। এছাড়া উইটব্লক্সের যে অফিসিয়াল অ্যাপ আছে তার ভিতরেও কিন্তু আপনারা এই সমস্ত প্রজেক্টের যে ভিডিও টিউটোরিয়াল সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনাদের প্রবলেম হবে আপনারা অ্যাপে গিয়ে দেখে নিতে পারবেন। আর এছাড়াও যে সমস্ত প্রজেক্টগুলো আপনারা বানাবেন সেগুলোর ভিডিও যদি আপনারা ওই অ্যাপে পোস্ট করেন তাহলে সেখান থেকেও কিন্তু আপনারা কয়েন আর্ন করতে পারবেন, যেগুলোর সাহায্যে আপনারা পরবর্তীতে এরকম ধরনের আরও অনেক কিট সেখান থেকে কিনতে পারবেন। এছাড়াও ওই অ্যাপের ভিতরে লেভেল 1 থেকে শুরু করে লেভেল 10 পর্যন্ত রোবোটিক্সের অনেক প্রজেক্ট আপনাদের দেখানো আছে, অবশ্যই আপনারা ওই অ্যাপের ভিতরে দেখে নিতে পারেন। আমাদের রোবট কারের বডিটা আমরা পুরোপুরি রেডি করে ফেলেছি। তো এখন এর সার্কিটটা আমাদের রেডি করতে হবে, সেটাও কিন্তু খুবই সিম্পল। তো আমরা এখানে দুটো এরকম মোটর ড্রাইভ নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম দুটো মোটর ড্রাইভ, আর সেটাকে আমরা এরকমভাবে জাস্ট কানেক্ট করে দিয়েছি। তো এখানে কিন্তু আমাদের কোনো রকম সোল্ডারিংয়ের প্রয়োজন নেই, জাস্ট খুব সিম্পলি এরকমভাবে কানেক্ট হয়ে যাবে। তো দুটো আমরা মোটর ড্রাইভকে কানেক্ট করেছি। আর এবার নিতে হবে আমাদের এরকম পাওয়ার মডিউল বা পাওয়ার ড্রাইভ। তো এইটাকে আমরা নিয়ে নিয়েছি। তো এইটাকে আমরা এইবার এই মোটর ড্রাইভ দুটোর পিছনে অনেকটা এরকমভাবে সেট করে দেবো। দেখতে পাচ্ছেন কোনো সোল্ডারিংয়ের কিন্তু আমাদের এখানে প্রয়োজন নেই। তো এইটাকে আমরা এরকমভাবে সেট করে, তো প্রথম যে আমাদের গিয়ার মোটর বা প্রথম যে চাকার কানেকশানটা সেটাকে আমাদের প্রথম মোটর ড্রাইভের ভিতরে ঠিক এইভাবে সেট করতে হবে। আর দ্বিতীয় কানেকশানটা আমাদের এই মোটর ড্রাইভটার ভিতরে এখানে কানেক্ট করতে হবে। এইবার এই সার্কিটটাকে আমরা এখানে ডবল টেপের সাহায্যে কানেক্ট করে দিই। তো এবার সিম্পলি আমাদের 9 ভোল্টের ব্যাটারিটা আমাদের এর সাথে কানেক্ট করে দিতে হবে। তো আমরা কানেক্ট করে দিয়েছি। তো ব্যাটারিটাকে আমরা ঠিক এই পজিশনে সেট করে দেবো। তো পুরোপুরি আমাদের রোবটটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার কি সিম্পলি আমাদের এখানে যে সুইচটা আছে সেটাকে প্রেস করলে দেখতে পারবেন আমাদের গাড়িটা কিন্তু চলছে গাইস। ওয়াও! সো এইটা হলো আমাদের ইমার্জেন্সি স্টাডি ল্যাম্প। দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আমরা এখানে কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমরা কি করব, তো এখন আমাদের পাওয়ার মডিউলের যে সুইচটা আছে সেটা আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমরা সুইচটা দিয়ে দিয়েছি। তো এখন আমাদের ঘরের ভিতরে আলো রয়েছে, তো আমাদের এটা কিন্তু জ্বলবে না। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের ঘরের আলোটা পুরোপুরি নিভিয়ে দিতে হবে। তো লাইটস অফ। সো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা কিন্তু এখানে জ্বলছে। আবার যখনই আমাদের ঘরের লাইটটা আমরা জ্বালিয়ে দেবো দেখতে পাচ্ছেন আবার কিন্তু আমাদের এটা বন্ধ হয়ে গেল। আবার যখনই আমরা বন্ধ করে দেবো দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা কিন্তু আবার জ্বলছে আর বেশ আলো হচ্ছে। তো লাইটটা জ্বালাও। তো এইবার আমরা এর তলে একটা বই দিয়ে দেখবো যে আমরা বইয়ের কিছু এই লাইট দিয়ে পড়তে পারছি কিনা, মানে আদৌ কি আমরা স্টাডি করতে পারবো কিনা এই ইমার্জেন্সি স্টাডি ল্যাম্পের সাহায্যে। এখানে আমাদের ইনস্ট্রাকশন ম্যানুয়ালটা, তো এখন আমরা ইনস্ট্রাকশন ম্যানুয়ালটা খুলে দেখবো যে আমরা অন্ধকারে কিছু পড়তে পারছি কিনা। তো লাইটস অফ।
সো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে আমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছি আর ভালো মতনই এখানে আমরা কিন্তু অক্ষরগুলো পড়তে পারছি। তার মানে আমাদের এই ইমার্জেন্সি স্টাডি ল্যাম্পটা কিন্তু সত্যি খুবই সুন্দর ওয়ার্ক করছে। সো গাইজ আমাদের উইট মোবাইলটা পুরোপুরি রেডি। তো এবার আমরা যেটা করব, আমাদের যে ওয়াইফাই মডিউলটা আছে সেটা আমরা বের করে নেব। দেখতে পাচ্ছেন এই যে আমাদের ওয়াইফাই মডিউলটা। তো এবার আমরা যেটা করব, তো এখান থেকে আমাদের পাওয়ার মডিউলটা নিয়ে নেবো। এবার পাওয়ার মডিউলের সাথে আমাদের এই ওয়াইফাই মডিউলটাকে এরকমভাবে আমরা কানেক্ট করে দেব। তো এইবার এই দুটো পিনের ভিতরে আমরা দুটো মোটর ড্রাইভ লাগিয়ে দেব। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটা কিন্তু পুরোপুরি রেডি। তো এবার এটাকে আমাদের এই গাড়ির ভিতরে সেট করতে হবে। উইট মোবাইলটাকে ওয়াইফাই দ্বারা কন্ট্রোল করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হলো এই কার্ডটা। তো এই কার্ডটা কিন্তু আমাদের এই ওয়াইফাই মডিউলের সাথেই কিন্তু এসেছিল। তো এবার আমাদের যেটা করতে হবে, এই বারকোডটাকে ফোন দিয়ে স্ক্যান করে একটা অ্যাপ আমাদের ডাউনলোড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা অ্যাপটা ওপেন করে ফেলেছি। তো অ্যাপটাকে এখন আমরা মিনিমাইজ করব। তো এইবার আমরা যেটা করব, আমাদের যে গাড়িটা আছে এই গাড়িটার আমাদের যে সুইচটা সেটা দিতে হবে। তো চলুন আমরা সুইচটা দিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন আমাদের পিসিবিতে কিন্তু লাইন চলে এসেছে। তো এইবার আমরা যেটা করব, আমাদের যে ওয়াইফাই অপশান আছে সেখানে যাব। আর দেখতে পাচ্ছেন এখানে একটু সার্চ করলে আমাদের যে গাড়ির যে ওয়াইফাই সেটার নাম কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই চিপ বলে একটা অপশান এসছে। তো ফোকাস হয়ে যায় ওয়াইফাই চিপ বলে। তো এর উপরে আমরা ক্লিক করব। তো এবার পাসওয়ার্ড চাচ্ছে। তো পাসওয়ার্ডটা কিন্তু আমাদের সেই কার্ডের ভিতরে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ডটা রয়েছে। তো চলুন আমরা পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দেবো। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা এখন আমাদের গাড়ির সাথে কানেক্ট হয়ে গেছে। তো এখন আমাদের যে অ্যাপটা আছে সেই অ্যাপটা আমরা খুলে নেব, যেটা আমরা মিনিমাইজ করে রেখেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ বলে অপশান আছে। তো অ্যাক্টিভের উপর কানেক্ট করলেই দেখতে পাচ্ছেন এটা কানেক্ট হয়ে গেল। তো এখানে অফ 1 আর অফ 2 দিয়ে কিন্তু আমাদের গাড়িটা কন্ট্রোল হবে। তো অফ 2 যদি আমরা প্রেস করি দেখবেন গাড়িটা কিন্তু আমাদের আগের দিকে যাবে। আর অফ 1 যদি আমরা প্রেস করি দেখবেন এই গাড়িটার সামনের দিকের অংশ কিন্তু রোল করবে। দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দরভাবে আমাদের ফোন দিয়ে কিন্তু আমরা এই গাড়িটাকে কন্ট্রোল করতে পারছি গাইস। সো গাইস দেখলেন এই উইটব্লক্সের তরফ থেকে আসা রোবোটিক কিটগুলোর সাহায্যে আমরা কতগুলো প্রজেক্ট বা রোবট আমরা বাড়িতেই বানালাম, তাও আবার কত সিম্পল ওয়েতে। যদিও বা আমরা এখানে মাত্র 3টে প্রজেক্ট বানিয়ে আপনাদের দেখেছি, কিন্তু আমি আগেই বলেছি যে এই ডিআইওয়াই রোবট কিটটার সাহায্যে আমরা কিন্তু আরও 101 প্রকারেরও বেশি আমরা ডিআইওয়াই প্রজেক্ট বাড়িতে বানাতে পারবো। কিন্তু আমি বলেছি যে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো তার জন্য মাত্র এই কটা আপনাদের বানিয়ে দেখিয়েছি। তো আমার তো উইটব্লক্সের তরফ থেকে আসা এই ডিআইওয়াই রোবট কিটটা দারুণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনাদের ভিতরে কেউ যদি এই ডিআইওয়াই কিটটা কিনতে ইচ্ছুক থাকেন অবশ্যই এই উইটব্লক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে গিয়ে আপনারা কিনতে পারেন, অথবা অ্যামাজন থেকে কিনতে পারেন, অথবা উইটব্লক্সের অফিসিয়াল যে অ্যাপ আছে সেই অ্যাপের থেকেও কিন্তু আপনারা এই যে ডিআইওয়াই কিটগুলো আছে এগুলো কিনতে পারেন। আর সবকটার লিঙ্ক কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর এখানে যে সমস্ত পার্টস আমরা ইউজ করেছি এই সমস্ত পার্টস দিয়ে কিন্তু আরও অনেক অনেক প্রজেক্ট আপনাদের ভবিষ্যতেও বানিয়ে দেখানোর ইচ্ছা আছে। তো অবশ্যই সেটা দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখুন। এরকম মজাদার ইন্টারেস্টিং ভিডিও আমরা প্রায়ই আনতে থাকি। আর যদি ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডসের ভিতরে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটা আপনারা ফেসবুকে দেখেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতেও ভুলবেন না। তো ফ্রেন্ডস আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার পর মজাদার ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম গাইস।